বন্ধুরা, আমি রিয়া আজকে আবার তোমাদের সাথে দেখা করতে চলে এসেছি একটা নতুন ব্লগের মাধ্যমে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হলো ফ্রাইডে এখন বিকেল বাজে হচ্ছে 6টার থেকে আমি আমার ব্লগ স্টার্ট করছি। তো এই বিকেলবেলার টাইমটা হচ্ছে গরমকালের সব থেকে ভালো সময়, কারণ হচ্ছে বাইরে খুব সুন্দর হাওয়া দিচ্ছে। আমার ছেলেও আজকে খুব তাড়াতাড়ি উঠে গেছে বিকেলবেলায়। তো আমি আমার হাজব্যান্ডের সাথে ওকে ছাদে পাঠিয়েছি, বলছি যাও আমরা আসছি, আমিও যাব, তোমরা আমার সাথে যাবে। তো যে ওকে ছাদে পাঠিয়েছি, ও খেলছে ওখানে, আর প্রচণ্ড ভালো হাওয়া দিচ্ছে। তো হাওয়া খেতে ছাদ হচ্ছে একদম পারফেক্ট জায়গা, রাস্তার থেকেও ছাদে প্রচণ্ড হাওয়া থাকে। তো চলো তোমরা আমার সাথে চলো ছাদে। তো আগে ছাদে যাই, তারপরে এসে তোমাদের সাথে আবার কথা বলবো, চলো। আর হ্যাঁ, আমার হাজব্যান্ডের কালকে ব্লগে হয়তো তোমরা দেখেছো শরীর ভালো ছিল না, তো এখন অনেকটা ঠিক হয়েছে। তো আজকে উনিও বাড়িতে রয়েছে, কালকে থেকে হয়তো অফিস জয়েন করবো, অনেকটা ঠিক আছে আগের থেকে। তো চলো ছাদে যাই, তারপরে কথা বলছি, চলো। ছাদের থেকে নেমে আসার পর বাইরে থেকে কিনে এনেছি ফুচকা, সিঙ্গারা, চপ, সেটাই খাওয়া হচ্ছে বিকালবেলায়। হাই বন্ধুরা, আমি ছাদ থেকে অনেকক্ষণ আগেই চলে এসেছি। ছাদে ঠান্ডা হাওয়া খেয়ে তারপরে কিছু আমরা স্ন্যাক্স খেয়েছিলাম, তোমরা দেখতেই পারলে। স্ন্যাক্স খেয়ে ছেলেকে পুরো ফ্রেশ করিয়ে ছেলেকে খাইয়ে বিকেলে স্ন্যাক্স, তারপরে আমি তোমাদের সাথে কথা বলছি। এখন তোমাদের 7:30 বাজে। তো ছেলে এখন বসে একটু খেলুকও, তার মধ্যে আমার কাজগুলো আমি করে ফেলি। চলো, বেশি কিছু কাজ নেই, রুটি করা বাকি আছে, রাতে রুটি করব। আর কি করি দেখি, রুটি করে নিয়ে আর বাকি যে কাজগুলো আছে সেগুলো করে নিই,
তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। এখন আমি বানাচ্ছি হচ্ছে ডিমের অমলেট। কারণ হচ্ছে আমার হাজব্যান্ডের যেহেতু জ্বর ছিল, তাই ওর কিছুই খেতে ইচ্ছা করছে না জ্বর মুখে, তো রুটি দিয়ে অমলেট দিয়ে খাবে, তার জন্য ওকে অমলেট বানিয়ে দেওয়া হচ্ছে। আর ছেলে রাতে ডিনার করবে হচ্ছে দুধ রুটি। আর আমি কি খাবো সেটা আপনাদের দেখাচ্ছি। অমলেট দিয়ে কিন্তু গরম গরম রুটি দিয়ে খেতে এমনি ভালো লাগে খেতে কিন্তু খুব। যখন কারোর কিছু খেতে না ইচ্ছা করে তখন এটা একবার ট্রাই করে দেখবেন, সত্যি ভালো লাগে খেতে। এটাই হচ্ছে আমাদের আজকে ডিনার রাতে। আর আমি খাবো হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আম, আম দিয়ে দুধ দিয়ে রুটি দিয়ে, সেই ছোটোবেলাকার মতন অনেকদিন পর আমি খেলাম এই আম দিয়ে দুধ দিয়ে রুটি দিয়ে, খুব ভালো লাগে খেতে আমার। এবার আমরা ডিনার করে নেব। হাই গাইস, গুড মর্নিং। আজকে উঠতে আমার সকালে অনেক দেরি হয়ে গেছে, তাতে আমার কোনো দোষ নেই। এই যে ওয়েদারটা দেখতে পাচ্ছেন, এই ওয়েদারের দোষ। আজকে মানে ওয়েদারটা খুবই ঠান্ডা আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে, তো এই ওয়েদারের দোষের জন্য আমাদের সবার উঠতে দেরি হয়ে গেছে। তো সবার যেহেতু উঠতে দেরি হয়ে গেছে, তার জন্য কাজ করতে একটু দেরি হচ্ছে। তো যাই হোক, কিছু করার নেই, তাড়াতাড়ি করে করলে আবার সব ঠিক হয়ে যাবে, মানে তাড়াতাড়ি করে করতে হবে যাতে আমার তাড়াতাড়ি কাজগুলো হয়ে যায়। তো কোনো অসুবিধা নেই, হয়ে যাবে। তো এখন আমি ব্রেকফাস্ট বানাইনি, এখন আমি ব্রেকফাস্ট বানাবো আমার আর আমার ছেলের জন্য। আর আমার হাজব্যান্ডও আজকে অফিস যাবে, তো ওর জন্য আমাকে তো কিছু বানিয়ে দিতেই হবে ওকে খাওয়ার, তো সেটাও আমি বানাবো। তো তাড়াতাড়ি চলো আগে ব্রেকফাস্ট বানিয়ে নিই, কারণ ছেলে উঠে গেছে, ছেলে খুব খিদে পেয়েছে, তো ওকেও খাবারটা আমাকে দিতে হবে এখন ব্রেকফাস্ট। তো কী ব্রেকফাস্ট বানাচ্ছি চলো তোমাদের সাথে শেয়ার করবো, আর কিছু কাজ আছে সেটা করে নিই তাড়াতাড়ি, তারপর আবার তোমাদের সাথে কথা বলবো, চলো। আমি ব্রেকফাস্টে বানাচ্ছি হলো ওটস চিলা। ওটস চিলার মধ্যে আমি ভেজিটেবল দিচ্ছি কিছু, সেগুলো আগে আমি চপ করে নিচ্ছি। সেটা হচ্ছে টমেটো, গাজর, ক্যাপসিকাম, বিনস, পেঁয়াজ সবই দিচ্ছি, ওগুলো চপ করছি। আর ওটস চিলার মধ্যে আমি ওটস অ্যান্ড বেসন মিশিয়ে একসঙ্গে করি। তো 2-3 চামচ যদি আপনি ওটস নেন, তো 1 চামচ আপনি বেসন নেবেন, নিয়ে ওটা আমি নুন আর হলুদ দিয়ে ওটা কিছুক্ষণের জন্য আমি গুলে রেখে দিয়েছিলাম আধ ঘন্টা। এবার আমি একটু আদা গ্রেট করে দিচ্ছি এর মধ্যে। সব ভেজিটেবলগুলো চপ হয়ে গেছে আমার। ভেজিটেবল দেওয়ার পর যেহেতু এটা ঠিক হয়ে গেছে, তো আমি একটু জল মিলিয়ে এটা একটু পাতলা করে নেব। আর এই চপারটা কিন্তু বড় কাজের জিনিস রান্নাঘরে, যেটাকে বলা হয় না ছোটা প্যাকেজ বাড়া ধামাকা, সেটাই। জিনিসটা ছোট হলে কি হবে, কিন্তু খুবই ভালো আর খুব তাড়াতাড়ি কাজ করে হ্যান্ড চপারটা। গ্যাসে আমি প্যানটা আগের থেকে গরম করে রেখেছিলাম, গরম বসিয়ে দিয়েছিলাম। এবার তেল দিয়ে আমি এটা দিয়ে দেব। যেহেতু ননস্টিক প্যান, তো আমার তেলটা কমই লাগবে। দিয়ে দিচ্ছি, এবার দিয়ে আমি একটু চামচ দিয়ে এটা ছড়িয়ে দিচ্ছি, গোল করে দিচ্ছি। যেহেতু অনেক ভেজিটেবল পড়েছে, তো ওইভাবে গোল হবে না, তো আমি চামচ দিয়ে করে দিচ্ছি। এটা লো টু মিডিয়াম ফ্লেমে করবেন। আর যেহেতু আমিও খাবো, ওটা আমার ছেলের জন্য, তো ছেলে খাবে বলে আমি লঙ্কা দিইনি, তো আমারটার মধ্যে আমি লঙ্কা কুচিয়ে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু মিডিয়াম ফ্লেমেই করছি, সময় লাগবে একটু হতে, বাট
হয়ে যাবে। উপরটা দেখবেন একদম শুকিয়ে গেলে তারপরে এটা উল্টিয়ে দেবেন। শুকানো না হলে কিন্তু একদমই উল্টাবেন না, নয়তো ভেঙে যাবে চিলাটা। শুকিয়ে গেলে উপরটা দেখবেন শুকিয়ে গেছে, টেনে গেছে, তারপরে আপনি এটা উল্টিয়ে দেবেন। দিয়ে অল্প তেল আমি দিয়ে দিয়েছি। এটা খেতে কিন্তু খুবই ভালো হয় আর খুব টেস্টিও হয়। যেটাকে বলা হয় না হেলদি অ্যান্ড টেস্টি, সেটাই হচ্ছে এই ব্রেকফাস্টটা। আর বাচ্চারা খুবই সহজে এটা খেয়ে নেয়, কারণ এটা এতটাই নরম হয় আর খেতেও ভালো হয়, তো খেয়ে নেয়। আমার ছেলে তো খুবই ভালো খায়, তো আমি ব্রেকফাস্টে ওকে মাঝে সাঝেই এটা দেওয়া হয়। এটা বাচ্চা বড় সবাই খেতে পারবে, আমিও এটা খাই, খুবই ভালো। এটা আমার জন্য বানাচ্ছি। এটা আমি বসিয়ে তারপর এবার আমি ছেলেকে এটা খাইয়ে দেবো। একটু ঠান্ডাও হয়ে যাবে, কারণ একদম গরম গরম তো খেতে পারে না, একটু ঠান্ডা হবে তারপরে কিনতে। দেখুন আমি ছেলেকে খাইয়ে দিচ্ছি, ও খুবই সহজে খেয়ে নিচ্ছে মজার সাথে, আর ও নিজেও এটা হাতে করে খাচ্ছে। ছেলেকে ব্রেকফাস্ট করানোর পর আমি আবার রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে হাজব্যান্ডের জন্য আমি খাবারটা বানাচ্ছি, যেহেতু অফিসে যেটা খেয়ে যাবে। এমনিতেও অনেকই দেরি হয়ে গেছে, তাই জন্য আমি চটজলদি বানিয়ে দিচ্ছি হচ্ছে ফ্রায়েড রাইস। ফ্রায়েড রাইসের মধ্যে পেঁয়াজ, তারপরে গাজর, ক্যাপসিকাম, বিনস চপ করে নিয়ে ওটা তেলটা গরম বসিয়ে দিয়েছিলাম, ওটা দিয়ে দিয়েছি। একটা ডিম, অল্প সয়াবিন আমি দিই ফ্রায়েড রাইসে, খুব ভালো লাগে খেতে। তো সয়াবিনটা ভিজিয়ে রেখেছিলাম, সয়াবিন দেব, আর একটু সয়া সস, ভিনিগার, নুন, গোলমরিচ গুঁড়ো দিয়ে একবারে ভাত আগেই করে রেখেছিলাম রাইসের জন্য। তো ভাতটা করা হয়ে গেছে না আমার, তো করে তারপরে দিয়ে দেবো চটজলদি। ব্রেকফাস্ট করার পর তারপরে আমি বেডটা ঠিক করতে এসেছি। তো আমি এবার বিছানাটা ঠিক করে নেব, গুছিয়ে নেব। সকালে একদম সময় পাইনি, তাড়াহুড়া করে। দেখুন বারবার আমার ছেলে বিছানার উপর উঠে যাচ্ছে, ও এইভাবেই আমার কাজের দেরি হয়, আর এইভাবেই ও দুষ্টামি করে। আমি একবার নামিয়ে দিয়েছি, তারপরে আবার উঠে গেছে। এবার আমি রুমের ডোর বন্ধ করে দিয়ে তারপরে আমি আমার কাজ করছি, না তো আরও অনেক দেরি হয়ে যাবে আমার কাজ করতে। তাড়াতাড়ি করে তার জন্য করছি সব। দেখুন আবার চলে এসছে, এসে আবার দুষ্টুমি। আমার মানে দিনে কতবার যে বিছানা ঠিক করতে হয় তার কোনো ঠিক নেই। দেখুন ও কী করে বিছানার উপর।
দেখতেই পাচ্ছেন এইভাবেই করতে থাকে, আরও অনেক দুষ্টুমি করে, আর আমাকে দিনের মধ্যে অনেকবার বেড ঠিক করতে হয়, প্রায় 4-5 বার। হাই বন্ধুরা, এখন বাজে হচ্ছে তোমার 11:30 বেজে গেছে। দেখো আজকে এমনিতে এত লেট হয়েছে সকালে উঠে, তো লেট হলেও অনেক কাজ আমি তাড়াতাড়ি করে করেছি বলে অনেক হয়ে গেছে। তোমাদের সাথে তো দেখলেই তোমরা যে কত তাড়াতাড়ি করে আমাকে করতে হয়েছে। এখন একটু বসছি, এই ছেলেকে দুধ খাওয়াবো, ও সকালে চিলা খেয়েছে ব্রেকফাস্টে, তো এখনও দুধ খাওয়াতে পারিনি, তো একটু দুধ খাইয়ে দেবো। আমার ব্রেকফাস্ট হয়ে গেছে, আমি এখন একটু বসছি, এখনও কাজ বাকি আছে। হাজব্যান্ড খেয়ে চলে গেছে অফিসে, এখনও কিছু রান্না বান্না করব, দুপুরে খাবো আমি আর ছেলে, তো সেটাই বাকি আছে, সেটাই করব। যাই হোক, আজকে ওয়েদারটা কিন্তু বলো অনেকই ভালো। এতদিন গরমের পর মানে আজকে একটু হলেও গরমটা অনেক কম, তাই জন্য সকালবেলা উঠেও উঠতে পারছি না। আর ছেলে এখানে দেখো কি করছে। আর আমি আমার ব্লগ বেশি বড় করব না, কারণ হচ্ছে কালকে বিকেল থেকে সেই ব্লগ চলছে, এর থেকে বড় করলে অনেক অনেক বেশি বড় হয়ে যাবে। তো আজকের মতন ব্লগ আমি এখানেই শেষ করছি। তোমরা অবশ্যই ভালো থাকবে, আর যদি আমাকে ভালো লেগে থাকে অবশ্যই লাইক বাটন প্রেস করবে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না বন্ধুরা। সাবস্ক্রাইব করবে এবং আমার সাবস্ক্রাইবের পাশে যে বেল আইকনটা থাকে সেটা প্রেস করলে নেক্সট টাইম যখন আমি ভিডিও করব তখন তোমাদের কাছে নোটিফিকেশন যাবে। তো আজকের মতন বন্ধুরা আমি এখানেই শেষ করছি। টাটা, বাই।